হ্যালো এভরিওয়ান, গিগাবাইট 450 এমকে মাদারবোর্ড, রাইজেন 3 4300 জি প্রসেসর, 8 জিবি র্যাম, 256 জিবি এনভিএমই এসএসডি। এই পার্টসগুলি দিয়ে আমি একটা ডেস্কটপ অ্যাসেম্বল করে দেখাবো। কাস্টমার রেকমেন্ড আছে এই পার্টসগুলির জন্য। তো চলো শুরু করি। প্রথমে মাদারবোর্ডটা আনবক্সিং করে নেব। দেখো, তো দেখো এই ক্লিপগুলো আমরা খুলে নেবো স্ক্রুড্রাইভার দিয়ে। যেহেতু এএমডি ফ্যান বসাতে হবে, এই ক্লিপগুলো আমাদের খুলতেই হবে। আর যদি কোনো লিকুইড কুলার কিংবা এয়ার কুলার লাগাতো তাহলে এগুলো হয়তো খুলতে হতো না। পিছনের ফ্যান ব্যাগটা অবশ্যই থাকবে, তার উপরে প্রসেসর লাগিয়ে ফ্যানটা বসাবো। যেমনভাবে বসিয়ে নিচ্ছে দেখো। এই প্রসেসরটি পিন প্রসেসর, ঠিকঠাকভাবে বসাতে হবে যেন কোনো প্রসেসর পিন বেঁকে না যায় এবং ঠিকঠাকভাবে দেখে বসাতে হবে। তার জন্য একটা নির্দিষ্ট সিম্বল দিয়ে দিয়েছে। বসানো হয়ে গেলে এই ক্লিপটি আটকে দেব। এবার সিপু ফ্যানটি বসিয়ে স্ক্রুগুলো টাইট করে দেব। আর সিপু ফ্যানের ভিতরে পেস্ট দেওয়া আছে, তা দিতে লাগবে না। 4টে স্ক্রু সমানভাবে টাইট করে দেব। কোনোরকম লুজ যেন না হয়। কোনো একদিকে বেশি টাইট দেব না, চারিদিকে সমান করে টাইট দেব। এরপর সিপিইউ ফ্যানের কানেকশনটি মাদারবোর্ডের সিপিইউ ফ্যানের সাথে কানেকশন দিয়ে নেব। আমরা এবার র্যামটা পরিয়ে নেব। র্যামের নির্দিষ্ট একটা দাগ দেওয়া আছে, র্যাম স্লটে বসিয়ে দেব। দেখো ঘুরিয়ে বসাতে হচ্ছে, কারণ যদি ভুল বসাও সেক্ষেত্রে র্যাম স্লট বসবে না। তারপর আমরা এসএসডি মাদারবোর্ডে বসিয়ে নেব। এই এসএসডিটি 256 জিবি আছে, সি ড্রাইভের জন্য এনাফ। আর এটা এনভিএমই এসএসডি। এনভিএমই এসএসডি SATA এসএসডি থেকে অনেক বেশি ফাস্ট। কেবিনেটের ভিতরে মাদারবোর্ড বসানোর জন্য যে স্ট্যান্ডগুলি থাকে সেগুলি বসানো আছে, তাই আর কোনো স্ট্যান্ড বসাতে হবে না। এবার ব্যাক প্যানেলটি লাগিয়ে নেব, তারপর এসএমপিএস লাগিয়ে নেব। এরপর মাদারবোর্ডটা বসিয়ে স্ক্রুগুলো টাইট করে দেব। হ্যাঁ, ঠিকই তুলে দিব মোবাইলটা হাতে। তো দেখো আমাদের মাদারবোর্ড বসানো হয়ে গেছে। এবার আমরা এসএমপিএস বসিয়ে দেবো। তারপর ফ্রন্ট প্যানেল, ব্যাক প্যানেল, রিস্টার্ট সুইচ, পাওয়ার সুইচ, ইউএসবি কেবল সব লাগিয়ে নিয়েছি। সব কানেকশনগুলো ঠিকঠাক বসিয়ে আমরা একবার চেক করে নেব কোনো জায়গায় কোনো কিছু ভুলভাল হয়েছে কি না।
এগুলো হয়ে গেলে আমরা এবার পাওয়ার দেব।